পাখির প্রায় 50 থেকে 70% রোগ হয় অপরিষ্কার পরিবেশে থাকার কারণে। আমরা অনেক সময় হয়তো পাখির খাঁচা বা পাখির খাঁচার ট্রে, পাখির যে ডিম দেওয়ার হাঁড়ি, এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করি, কিন্তু আরেকটা বিষয় অনেকেই ভুলে যায়, সেটা হচ্ছে পাখির যে সেটআপটা রয়েছে সেই সেটআপটাও খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। অর্থাৎ পাখির যে রুমটা রয়েছে এই রুমটাও ভালোভাবে পরিষ্কার করতে হবে। এখন বর্ষাকাল এবং এই সময়টায় বিশেষ করে ব্যাকটেরিয়া সংক্রমণ আরেকটু বেশি হয় তুলনামূলক। কারণ যদি পাখির সেটআপ অপরিষ্কার থাকে এবং স্যাঁতসেঁতে থাকে তাহলে কিন্তু ব্যাকটেরিয়া এই পরিবেশে জন্মায় খুব বেশি পরিমাণে জন্মায় এবং এই ব্যাকটেরিয়াগুলো খুব সহজেই পাখিকে আক্রমণ করে, যার ফলে কিন্তু এই সময়টাতে পাখির লুজ মোশন বা পাতলা পায়খানাজনিত সমস্যা বেশি দেখা যায়। তো অবশ্যই আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে যেন পাখির খাঁচা বা হাঁড়ির পাশাপাশি পাখির সেটআপ বা পাখির রুম যেটা রয়েছে এটাও যেন পুরোপুরি খুব ক্লিন থাকে এবং স্যাঁতসেঁতে না থাকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব পাখির সেটআপ আপনারা কিভাবে পরিষ্কার করতে পারেন এবং জীবাণুমুক্ত করতে পারেন। আর এর পাশাপাশি পাখির সেটআপ অপরিষ্কার থাকলে পাখির কী ধরনের সমস্যা হয় বা কী রোগবালাই হতে পারে এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকবেন। তো চলুন মূল ভিডিওর দিকে। তো ভিডিওর প্রথমে আমি বলে নিচ্ছি যে পাখির পরিবেশ যদি এরকম অপরিষ্কার থাকে তাহলে পাখির যে সমস্যাগুলো হয় তার মধ্যে প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয় পাখি এবং এর ফলে পাখির চুনা পায়খানা, পাখির পাতলা পায়খানা বা লুজ মোশন এরকম সমস্যাই খুবই বেশি হয় এবং এর পরবর্তীতে পাখি কৃমির দ্বারা আক্রান্ত হয়, পাখি দুর্বল হয়ে পড়ে, পাখি থেকে উৎপাদন অনেক কমে যায়, ডিম বাচ্চার পরিমাণ কমে যায়, পাখির মাইটস বা উকুনে আক্রান্ত হয় এবং ফ্রেঞ্চ মোল্ড রোগ হয় বা ফ্রেঞ্চ মোল্ডের সমস্যা দেখা দেয় এবং সর্বশেষ পাখির বাচ্চা মারা যাওয়ার প্রবণতা অনেকটা বেড়ে যায়। কারণ যেহেতু প্যারেন্টস পাখি বাচ্চাকে ফিড করায়, যখন ফিড করায় তখন প্যারেন্টস পাখি থেকে এই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো বাচ্চার দেহে যায় এবং বাচ্চার দেহে যাওয়ার সাথে সাথে বাচ্চা খুবই দ্রুত মারা যায়। এজন্য অবশ্যই পাখির সেটআপটা পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। তো আমি আমার সেটআপের এই যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার জাপার কলোনির। আমি আপাতত যেহেতু কলোনিতেই পাখি পালছি, তো আমি কলোনি সেটআপটা কীভাবে পরিষ্কার করব এবং জীবাণুমুক্ত করব এই বিষয়টাই আপনাদেরকে দেখাবো। আমার কলোনির যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই অপরিষ্কার অবস্থায় আছে এবং আজকে আমি এটা পরিষ্কার করব। তো পরিষ্কার করার জন্য প্রথমেই আমরা একটা ঝাড়ু, বেলচা এবং এই পুপসগুলো যেগুলো রয়েছে শক্ত হয়ে গেছে এগুলো তোলার জন্য একটা কাঠি অথবা একটা লোহার যে কোনো কাঁচি টাচি টাইপের কিছু ব্যবহার করব। তো এগুলো সাহায্যে আগে প্রথমে যেই পাখির পুপসগুলো রয়েছে বা মল রয়েছে এগুলো শক্ত হয়ে গেছে এগুলো আগে একটু আলগা করে নেব এবং এরপরে ঝাড়ুর সাহায্যে খুব সহজেই পুরো কলোনির যে মেঝেটা রয়েছে এটা পরিষ্কার করে ফেলব। পরিষ্কার মোটামুটি হয়ে গেছে পাখির কলোনি, এখন জীবাণুমুক্ত করার পালা। তো এখন জীবাণুমুক্ত করার জন্য আমি টিমসেন পাউডার ব্যবহার করব। আপনারা চাইলে টিমসেন পাউডার অথবা ভাইরোসিড যে লিকুইডটা রয়েছে এটাও ব্যবহার করতে পারেন। আর এগুলো যদি হাতের পাশে না থাকে সেক্ষেত্রে বিকল্প হিসাবে আপনারা স্যাভলন পানি ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এখন টিমসেন পাউডারটা রয়েছে, এটা আমি 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করব। আর ভাইরোসিড যে লিকুইডটা রয়েছে এটা ওই রকম পরিমাণেই 1 ml 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তো এটা স্প্রে করার সময় অবশ্যই কিছু বিষয়ে সতর্ক থাকা দরকার। প্রথমত হচ্ছে যেই জায়গায় স্প্রে করবেন অর্থাৎ কলোনির মেঝেতে বা আপনার পাখির রুমের মেঝেতে স্প্রে করবেন, একবারে রুমটা পুরো ভিজিয়ে ফেলা যাবে না, স্যাঁতসেঁতে করা যাবে না, হালকা করে স্প্রে করে দিলেই যথেষ্ট। আর সরাসরি যেন পাখির গায়ে না পড়ে এই দিকে একটু খেয়াল রাখতে হবে। কোনো লিকুইড যেমন ভাইরোসিড পাখির গায়ে পড়লেও সমস্যা হয় না, কিন্তু যদি অন্যান্য কোনো ব্র্যান্ডের বা অন্য কোনো যদি জীবাণুনাশক ব্যবহার করেন সেক্ষেত্রে হয়তো সেগুলো পাখির গায়ে পড়লে বা পাখির চোখে মুখে পড়লে সমস্যা হতে পারে। তাই আমি বলবো পাখির গায়ে ফেলার কোনো দরকার নাই, আপনার যেহেতু ওটার প্রয়োজন নাই তাই পাখির গায়ে ফেলার কোনো প্রয়োজন নাই। আপনি শুধুমাত্র যেই জায়গাটা পরিষ্কার করেছেন সেই জায়গায় হালকা করে স্প্রে করে দিলে হবে। আর পাখির খাবার পাত্র, পানির পাত্র এই সময়টাতে একটু দূরে রাখতে হবে যেন এগুলোর মধ্যে এই ওষুধ মেশানো পানিটা না পড়ে। তো এই কয়েকটা বিষয় খেয়াল রাখলেই যথেষ্ট।
আর তো এই ছিল পাখির কলোনি বা পাখির সেটআপ জীবাণুমুক্ত করার পদ্ধতি। আপনারা যেভাবে জীবাণুমুক্ত করতে পারেন। এখন আসছি আপনারা কয়দিন পর পর পাখির সেটআপটা পরিষ্কার করবেন। এটা সম্পূর্ণই ডিপেন্ড করবে আপনার পাখির পরিমাণের ওপর, আপনার পাখির কীরকম ঘনত্বে রেখেছেন পাখির ঘরে, এইটার ওপর। তো মোটামুটি 8 থেকে 10 দিন পর পর পরিষ্কার করা যায়। আর যদি পাখি খুবই কম থাকে সেক্ষেত্রে আরও হয়তো বেশি দিন যেতে পারে, তবে 8 থেকে 10 দিনের মধ্যেই একবার করে পরিষ্কার করাটা সবচেয়ে ভালো। আর যদি পাখির পরিমাণ আরও বেশি হয় সেক্ষেত্রে আরও কম, 1 সপ্তাহের মধ্যে 1 দিন করে পরিষ্কার করতে পারেন। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনাদের পাখির সেটআপের কন্ডিশন দেখেই নিজে বোঝা যাবে যে এখন পরিষ্কার করতে হবে কি না। আর বিশেষ করে বর্ষাকাল যেহেতু এখন এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল রাখা দরকার, যেন পাখির রুম বা পাখির সেটআপটা স্যাঁতসেঁতে এবং ভিজে বা অপরিষ্কার না থাকে। তাহলে কিন্তু পাখির রোগবালাইয়ের প্রবণতা অনেকটা বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।